আমি কেন তোমাকে দুঃখ দিলে। ওকে, আমরা এখন হাঁটতেছি জাদিভাই ঝর্ণার উদ্দেশ্যে। আর আমরা যেহেতু পাশিংপাড়া থেকে হাঁটা শুরু করছিলাম, তো এখন আমরা এসেছি কানান রেসিডেন্সিয়াল মডেল স্কুলের পাশে। আমাদের এখনো অনেক পথ বাকি। এই যে দেখতে পাচ্ছেন ওই পাহাড়টা, ওই পাহাড়ের পর হচ্ছে আমাদের গ্রাম। ঠিক আছে, আমরা ওখান থেকে হাঁটা শুরু করছিলাম। তো গাইস, আমরা এখান থেকে আবারও নামা শুরু করব। এখান থেকে নামা শুরু করব জাদিভাই পুরাতন পাড়ার উদ্দেশ্যে। এটা হচ্ছে পুরাতন পাড়ার রাস্তা। আমরা চলে আসছি জাদিভাই পুরান পাড়া। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাদিভাই পুরান পাড়া। আগে এখানে কিন্তু অনেক লোক মানে অনেক পরিবার ছিল, তো জানি না কিসের জন্য এখন প্রায় আরেকটা গ্রাম প্রতিষ্ঠা করে ওখানে চলে গেছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েও কিন্তু জাদিভাই ঝর্ণা যাওয়া যায়, তবে আমি বেশি নেব এই রাস্তা দিয়ে, কারণ বেশিরভাগ লোক এই রাস্তা দিয়ে যায়। ওয়াও, স্লিপি। ওয়াও, চারিদিকে খুবই সুন্দর একটা ভিউ সিনারি দেখতে পাচ্ছেন। বড় বড় পাহাড় চারিদিকে, এবং আমরাও ছুটে যাচ্ছি সেই জাদিভাই ঝর্ণার উদ্দেশ্যে। ওয়াও, খুবই সুন্দর বাতাস, এবং সামনে দেখা মিলল একটা জুম ঘর। আজকে প্রচুর গরম, অতিরিক্ত। দেখেন, আসলে অনেক দিন ধরে আসা হয় না জাদিভাই ঝর্ণায়, তো দেখতেছি রাস্তা খুবই খারাপ। এখন বর্তমানে রাস্তা খুবই খারাপ দেখতেছেন। বাপরে বাপ, ও গড। Mang bơm rùa. সামনে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, জানি না কিসের সাইনবোর্ড, দেখি। ভান্নুন সিয়াম বম, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, গ্রামীণ অবকাঠামো সংস্কার কর্মসূচি, আর্থিক বছর 2021-22। সামনে একটা রেস্ট হাউস দেখা যাচ্ছে। রেস্ট হাউসে ওখানে কিছুক্ষণ রেস্ট নিব, দেন নামাজ শুরু করব। হ্যাঁ, দেন নামাজ শুরু করবো জাদিভাই ঝর্ণার উদ্দেশ্যে। ওয়াও, একটা রেস্ট হাউস। জাদিভাই ঝর্ণার পুষার আগে আমরা যেখান থেকে সিঁড়ির মাধ্যমে নামবো, সেই জায়গায় একটা যাত্রী ছাউনি দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা যাত্রী ছাউনি। তো ভালো লাগলো, কিছুক্ষণ রেস্ট নিই। ও মাই গড। ওকে গাইস, আমরা জাদিভাই ঝর্ণার সিঁড়ি পুষার আগে যে যাত্রী ছাউনিটা আছে, আমরা এই যাত্রী ছাউনিতে কিছুক্ষণ রেস্ট নিলাম। তো আমরা এখন নামবো জাদিভাই ঝর্ণার উদ্দেশ্যে। সো পাশে থাকবেন সবাই। আমরা এখন নামা শুরু করতেছি। এটা হচ্ছে সিঁড়ি, জাদিভাই ঝর্ণার সিঁড়ি।
ওয়াও, ফাইনালি কিন্তু জাদে ভাই ঝর্ণা। ওয়েলকাম টু জাদে ভাই ঝর্ণা। হ্যাঁ, আমরা একদম নিচে নামবো, আমরা এখন একদম নিচে নামবো, যেহেতু আসছে একদম নিচে নেমে যাব। এই হলো জাদে ভাই ঝর্ণা। ওয়াসিম, কেমন লাগতেছে? ওয়াও, সো নাইস। ওকে, হ্যালো গাইস, আমি এই মুহূর্তে জাদে ভাই ঝর্ণায় আছি। আমরা কিছুক্ষণ রেস্ট নিব এখানে এবং আমরা দেখে গোসল করতে পারি কিনা। পানিগুলো খুবই ঠান্ডা, তো আমি যাচ্ছি আমরা এখানে কিছুক্ষণ গোসল করবো, দেন এখান থেকে বিদায় নিব। ছোটো ভাই গামছা বের করতেছে, আমরা এখান থেকে গামছা নিয়ে সব কিছু নিয়ে আমরা গোসল করবো জাদে ভাই ঝর্ণায়। ওয়াও, অ্যামেজিং। দেখা যাক আমি যাইতে পারবো। ওই, ওয়াও, অ্যামেজিং ওয়াটারফলস। ওয়াও, রাস্তাগুলো আমরা এইদিকে হাঁটতেছি। ও মাই গড, ইয়া! আছেন, খুবই সুন্দর একটা ঝর্ণা। আমি যতগুলো ঝর্ণায় ঘুরেছি এর মধ্যে জাদে ভাই ঝর্ণা মানে বেস্ট। সো লেটস এনজয়। ওয়াও, অ্যামেজিং। ওয়াও, ঝর্ণার পানি। ও মাই গড, শোট পানি দেখেন। ওয়াও, ও মাই গড। এই তুমি কেন এত চেনা হলে, সে আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত চেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই। Rebo, kamu ke Tujuh kalau nak আমরা অনেকক্ষণ এনজয় করলাম, অনেকক্ষণ গোসল করলাম, খুবই ঠান্ডা লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি জাদে ভাই ঝর্ণার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, নমস্কার।